আমরা যাচ্ছি তাজপুরে মল্লিকা রিসর্ট। We will maintain the line up যেটা থাকে সেটা মেনটেন করবো। এক নম্বরে এবার আমরা স্টার্ট দ্য রাইড। We are aiming to form a network of riders. Riders Committee of India का जो मोटो है that is one nation one brotherhood. Our RCA group is an SMS group. पे लगाना है वो पैसा पेट्रोल पे लगेगा। कि भैया हमने जब राइड करनी है तो पेट्रोल गाड़ी में डलेगा, हमारे अंदर नहीं डलेगा, तब ज्यादा मजा आएगा।
আমার থার্ড ফাউন্ডেশন রাইডার্স মিট তাজপুর সমুদ্র সৈকতের ধারে একটি ইকো রিসর্ট আমরা নিয়েছি, যার নাম মল্লিকা রিসর্ট। দ্য ইভেন্ট ইজ পাওয়ার্ড বাই ক্যাস্ট্রল, আওয়ার লুব্রিকেন্ট পার্টনার, আওয়ার টাইটেল স্পন্সর অলসো। কো স্পন্সর হচ্ছে জিওবিপি, জিও ব্রিটিশ পেট্রোলিয়াম পেট্রোল পাম্প। আমাদের গিয়ার পার্টনার রয়েছে রাইডোপিডিয়া। রাইডোপিডিয়া আপনাদের ওরেঞ্জে অবস্থিত, গুগল ম্যাপে রাইডোপিডিয়া টাইপ করলে পেয়ে যাবেন। বন্ধুগণ, এই বছর তো আমরা প্রচুর আনন্দ করেছি, প্রচুর ফুর্তি করেছি, দারুণ জায়গা। আপনারা জায়গাটা দেখে মনে হবে নর্থ ইস্টে বা নর্থ বেঙ্গলে এসছেন। আরো এনজয় হবে, স্টে টিউন। এরপর আমরা বিচে যাবো, বিচে গিয়ে আসছে এখানে ভালো। My name is Saurav Sen, founder and president of Eastern Chapter Riders Community of India. এই যে ইভেন্টের কথা আমি বলতে চলেছি সকলকে, এটা খুব স্পেশাল একটা ইভেন্ট, খুব ইমোশনাল একটা ইভেন্ট আমাদের কাছে, কারণ এটা আমাদের ক্লাবের বার্থডে। এই দিনে আমাদের ক্লাবটা আজ থেকে 3 বছর আগে ফর্ম করেছিল এবং আমরা ফার্স্ট অ্যানিভার্সারি রাইড করি দুবলাগাড়িতে, সেকেন্ড অ্যানিভার্সারি আমরা রাইড করি বাগদা বিচে, থার্ড অ্যানিভার্সারি আমরা করলাম তাজপুরে। ফর নেক্সট 4 years ইজ ডিসাইডেড। রিকোয়েস্ট করবো পরের বছর থেকে যেন আরো রাইডার্সে পার্টিসিপেট করে, কেন রাইডার্স কমিউনিটি অফ ইন্ডিয়ার ইভেন্টটা একটু অন্যভাবে আমরা করার চেষ্টা করি। তো পরের বছর আপনারাও থাকবেন আমাদের পাশে, আসবেন, সাপোর্ট করবেন। থ্যাংক ইউ।